আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। অনেকের ধারণা বা বলা যেতে পারে আপনার ভিডিওর কোয়ালিটির 50% ডিপেন্ড করে ভিডিওর সাউন্ড কোয়ালিটির উপরে, আর যেটা সবসময় আমি বলে থাকি। তো সেক্ষেত্রে আমরা যদি আমাদের ভিডিওর কোয়ালিটি বাড়াতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে আমাদের ভিডিওর সাউন্ড কোয়ালিটির দিকে একটু নজর দিতে হবে। আর যদি আমরা আমাদের ভিডিওর সাউন্ড কোয়ালিটিকে একটু ইমপ্রুভ করতে পারি, দেন তখনই কিন্তু আমাদের ভিডিওটা কোয়ালিটিফুল হবে। আর সেজন্য আমাদের খুবই প্রয়োজন হচ্ছে একটি মাইক্রোফোন, আর যেটা দিয়ে আমরা মূলত আমাদের ভিডিওর সাউন্ড কোয়ালিটিকে একটু নেক্সট লেভেলে নিয়ে যেতে পারি। বাট ইউটিউবের প্রথম যাত্রায় শুরুতে কিন্তু সবার তেমন ভালো বাজেট থাকে না, যার কারণে সবাই কিন্তু একটা দামি মাইক্রোফোন কিনতে পারে না বা বাজেট স্বল্পতার কারণে। তো সেক্ষেত্রে আজ খুবই অল্প বাজেটে একটি মাইক্রোফোন আপনাদের মাঝে রিভিউ করব, যে মাইক্রোফোনটি আপনি খুব অল্প টাকায় কিনে আপনার ইউটিউব যাত্রাটা শুরু করবেন। তো আমার হাতে আপনারা একটি বক্স দেখতে পাচ্ছেন, আর যেটি হলো মূলত আমাদের কাঙ্ক্ষিত মাইক্রোফোনটি। এটার ভিতরে মূলত আমি যে মাইক্রোফোনটির কথা বলছিলাম, সেই বক্সটির ভিতরে আমাদের সেই মাইক্রোফোনটি। তো এই মাইক্রোফোনটি দিয়ে আপনি খুব অল্প বাজেটে কিন্তু আপনার ইউটিউব যাত্রাটা শুরু করতে পারেন। তো এই মাইক্রোফোনটি প্রথমত আপনাদেরকে আনবক্সিং করে আমি দেখাই যে মাইক্রোফোনটা আসলে দেখতে কেমন। মাইক্রোফোনটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো মাইক্রোফোনটা, হ্যাঁ, তবে তার হিসেবে যদি আমরা বলি মাইক্রোফোনটা লম্বার দিক দিয়ে 1.5 মিটার, আর থাকছে একটি মাইক্রোফোন যেটাতে একটি পপ ফিল্টার, যেটা মূলত পপ ফিল্টারটা খোলা যায়। সেই পপ ফিল্টার, এই পপ ফিল্টারের মূলত কাজ হচ্ছে আপনার নয়েজ যাতে ক্যাপচার না হয়, আপনার ভয়েসটাকে সুন্দরভাবে নয়েজ মুক্তভাবে ক্যাপচার করা, অর্থাৎ যেমন ফ্যানের শব্দ, কিচিমিচি বাড়তি যে নয়েজগুলা, সেগুলা এই পপ ফিল্টারটা রিমুভ করে। আর দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন মাইক্রোফোনটিতে রয়েছে একটি ক্লিপ। এই ক্লিপটা হচ্ছে গিয়ে মূলত আমরা আমাদের শার্টে বা যেখানে ইচ্ছা লাগানোর জন্য, যাতে করে হাতে নিয়ে কথা না বলতে হয়, এই ক্লিপটা আমাদেরকে সাহায্য করে। আর প্লাগ হিসেবে থাকছে 3.5 mm এর একটি প্লাগ, যেটি মোবাইলে খুব ইজিলি আপনারা ইউজ করতে পারেন। ওকে, তো এবার তো রিভিউ দেখলেন, এবার চলে দেখানো যাক এই মাইক্রোফোনটির সাউন্ড টেস্ট, অর্থাৎ মাইক্রোফোনটি আসলে সাউন্ডটা কীরকম, কোয়ালিটিটা কীরকম, সেটা এখন আপনাদেরকে দেখাবো। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাইক্রোফোনটিকে ক্লিপের সাহায্যে আমার শার্টে লাগিয়ে নিয়েছি। আর দেন এখন যে ভয়েসটা আপনারা শুনতে পাচ্ছেন, এটি কিন্তু আমাদের এই কাঙ্ক্ষিত Candc Ui এই মাইক্রোফোনটি দ্বারা রেকর্ড করা হচ্ছে। তো আপনারা বুঝতে পারছেন যে এই মাইক্রোফোনটির কোয়ালিটিটা আসলে কতটুকু, বা আপনারা ধারণা করতে পারতেছেন যে এই মাইক্রোফোনটি দ্বারা আপনি কতটা কোয়ালিটি সম্পূর্ণ একটা ভয়েস রেকর্ড করতে পারেন। যদিও বা এটার কোয়ালিটি আহামরি তেমন না, যেহেতু এটার বাজেট খুবই কম বা প্রাইসটা খুবই কম, তবে মোটামুটি কাজ চালানোর জন্য আপনি মাইক্রোফোনটা কিন্তু ইউজ করতে পারেন। তো এবার পালা মাইক্রোফোনটির প্রাইস এবং কোথা থেকে কিনবেন। তো এই মাইক্রোফোনটির প্রাইস হিসেবে বলা যেতে পারে এটি আমি দারাজ থেকে নিয়েছি। আপনি 100 থেকে 150 টাকার মধ্যে এই মাইক্রোফোনটি দারাজে পেয়ে যাবেন। যদি আপনি সার্চ করেন ক্লিপ মাইক্রোফোন ফর মোবাইল, সার্চ করলে কিন্তু এই মাইক্রোফোনটি আপনি সার্চ রেজাল্টে পেয়ে যাবেন। 100 থেকে 150 টাকার মধ্যে, এক সেলারের কাছে এক এক দাম। তো আপনি কিন্তু সেখান থেকে এই মাইক্রোফোনটি কিনে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন মাত্র 150 টাকার মধ্যে যদি আপনি মাইক্রোফোনটি কিনেন, তাহলে কিন্তু আপনি মোটামুটি একটা অডিও কোয়ালিটি বা অডিও ক্যাপচার করতে পারেন, আর যার কারণে আপনার ভিডিওর কোয়ালিটি কিছুটা হলেও ইমপ্রুভ হবে। ওকে, তো অসংখ্য ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।